আজ এই ছবিটা আঁকবো। নদীটা করেছি এই ব্রাশে, আর এখানে সবুজ যত কিছু দেখতে পাচ্ছ সব কিছুই এই কিচেন স্পঞ্জ ব্রাশে করেছি। একই ব্রাশেরই সাইজ কমিয়ে কোথাও একটু ডার্ক কোথাও লাইট কালার দিয়ে দিচ্ছি। এই সামনের দিকটা করার সময় ব্রাশের সাইজ বেশ কিছুটা বাড়িয়ে নিয়েছি, তবে প্রয়োজন মতো ছোটো জায়গায় করার সময় ব্রাশের সাইজ কমিয়ে নেবে। একই ব্রাশ দিয়েই ঘাস যে লেয়ারে করেছি সেই লেয়ারের নিচে একটা লেয়ার নিয়ে এই রাস্তাটা করছি। এই ব্রাশ দিয়ে ঘাসটা যেখানে রাস্তার সাথে মিশেছে শুধু সেই অংশগুলো ব্লেন্ড করছি। এখানে আমি থিন হেয়ার ব্রাশটা দিয়ে ব্লেন্ড করছিলাম, কিন্তু সেটা আমার ভালো লাগেনি বলে আমি পরে গিয়ে ওটা চেঞ্জ করে দিয়েছি। আকাশটা আমি এই ব্রাশ দিয়ে করছি, আর ডিপ কালারের জন্য ইউজ করেছি এই কালারটা, আর লাইট কালার হচ্ছে এই কালারটা। প্রত্যেকটা কালার অবশ্যই আলাদা লেয়ারে রাখবে আর এই ব্রাশ দিয়ে ব্লেন্ড করবে সেই লেয়ারে গিয়েই। প্রথমে একটা ডার্ক কালার দিয়ে ব্লেন্ড করছি, তারপরে উপরের লেয়ারে আরও একটা ডার্ক কালার দিয়ে সেটাকে ব্লেন্ড করছি। এবার জলটা করার সময় কিচেন স্পঞ্জ ব্রাশের সাইজ বাড়িয়ে ব্লেন্ড করছি, তারপরে সফট এয়ার ব্রাশ দিয়ে সেটাকে আবার ব্লেন্ড করে দিচ্ছি। নৌকোটা করছি সলিড ফিল ব্রাশ দিয়ে। এই ব্রাশ দিয়ে নৌকোর ডিটেলিংগুলো করছি। কিচেন স্পঞ্জ ব্রাশ নিয়ে আর একটু ডিপ সবুজ নিয়ে অল্প অল্প ঘাস করে নিয়েছি। রাস্তাতেও একই রকম রাস্তা কালার থেকে আর একটু ডিপ একটা কালার দিলাম। আকাশটা আর একটু ডিপ করলে মনে হয় ভালো লাগবে, তাই আর একটু ডিপ করেই দিচ্ছি। আর 2-4টে বৃষ্টির ফোঁটাও দিয়ে দিলাম। ব্যাস, এবারে কমপ্লিট।